আজকে বর্তমানে 18% ডিসকাউন্ট শুধু ঢাকাতে বাসার নিচ পর্যন্ত, নিচতলা পর্যন্ত, বাসার নিচতলা পর্যন্ত হোম ডেলিভারি অ্যাবসলিউটলি ফ্রি। ডয়ার ফ্রি সেল করি না, 100% এ গ্রেডের ফ্রিজ বলা যায়। দেখেন ছোটর মধ্যে কিউট ফ্রিজ বলা যায়, একদম 12 বছরের কমপ্লিট গ্যারান্টি, 4 বছরের স্পেয়ার পার্টস, 5 বছর সার্ভিস, 1 বছর ফ্রি হোম সার্ভিস, 1 বছর রিপ্লেসমেন্ট এবং ডোরের ওয়ারেন্টি 3 বছর। এটা হলো 223 লিটার ফ্রিজ, 219 লিটার। এটা এফডি 100% ফুড গ্রেডেড ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। আর্টিক কুলিং দেওয়া আছে। এখন আর্টিক কুলিং বলতে আমরা কি বুঝি? যেটা ফ্রন্ট থেকে ঠান্ডা করে। এটা ডিপে লাইট আছে। ও, ডিপের মধ্যে একটা লাইট, হ্যাঁ, যেটা অন্য কোন মডেলগুলোতে সচরাচর খুব একটা নাই, দেখা যায় না। সবথেকে বড় ফ্রিজ, লম্বা ফ্রস্টের মধ্যে সবথেকে বড় ফ্রিজ, সেমি ফ্রস্টের সবথেকে বড় ফ্রিজ, 380 লিটার। এটা যদি ভিতরটা দেখি, এটার মধ্যে আমার মতো আসলে 3-4 জন আরামসে ঢুকে রাখা যাবে। আচ্ছা, কত বড়, অনেক বড়। নতুন ওয়ারেন্টি ক্যাপ কিন্তু এরকম হবে, নতুন 2E0। এখন এইটা স্পেশালিটি, দিস ইজ দ্য ফার্স্ট টাইম 2E0 এর মধ্যে আপনার টাচ, এটা কিন্তু টাচ ডিসপ্লে একটা প্রোডাক্ট। আচ্ছা, টাচ ডিসপ্লে একটা প্রোডাক্ট, ইভেন এটাকে ডিজিটাল ডিসপ্লে বলে, ডিডি। এটা দেখেন কত সুন্দর, এই দেখেন কত সুন্দর, মানে ফ্লেক্সিবল ডিজাইন। একটু ভিতরটা দেখেন, আর্টিক কুলিং সিস্টেমে আছে, আর্টিক কুলিং। আচ্ছা, 5050 একটা মডেল। এটা কি ফ্রস্ট নাকি নন ফ্রস্ট? সেমি ফ্রস্ট, এটা ডিপ ফ্রস্ট বলে। এটা 2N5 ব্ল্যাক কালার, 2N5, ইয়া 316 লিটার। এইটার খুব চাহিদা। আচ্ছা আচ্ছা, এই কালারটা ডিজাইনটাও কিন্তু জোস, অনেক সুন্দর, ব্ল্যাক এর মধ্যে। সো যেটা ডিডি প্রোডাক্ট না, এটা হলো 316 লিটার। আমার মনে হয় না যে এমন কোনো ভিউয়ার্স এর পছন্দ হবে না। সো এটা কালারটাও খুবই সুন্দর, 341 লিটার। ভিতরের ডিজাইনটা, বিল্ড কোয়ালিটিটাও অনেক সুন্দর। এটা কিন্তু ইউনিক কালার, ব্ল্যাক অ্যাশ মিক্সড, ডিডি 2S2 ডিডি, মানে ডিজিটাল ডিসপ্লে, ইয়া রাইট। সেম এটা দেখেন, আপনার প্রোডাক্টটা দেখেন, এটাও কিন্তু ভিতরের স্পেসটা দেখেন কত বড়, ভিতর বাইরেটা দেখেন। এখানে কিন্তু লাইটিং হবে, এখানে আপনি টেম্পারেচার সেট করতে পারবেন, টাচের মধ্যে ডিজিটাল ডিসপ্লেটা ডিজিটাল, আপনি এখানে মাধ্যমে সবকিছু করতে পারবেন। এটা কিন্তু 50-50, আচ্ছা 50-50। আর এটা ভিতরটা দেখেন কত বাল্কি, ইভেন কত বড়, অনেক বড়। 382 ডিডি, এটা কিন্তু ডিডি, এটাও ডিজিটাল ডিসপ্লে, 312 লিটার ফ্রি, 312 লিটার। এই মডেলটা আমি মনে আমার এই এরিয়াতে আমি ছাড়া কারো কাছে এখন বর্তমানে নাই। এটা হচ্ছে 5F3 ID। আচ্ছা আচ্ছা, 5F3 ID। তারপরে এই যে কত বিশাল, এই যে ডিসপ্লে, এখানে ডুয়াল সেট, আপনি এখানে কন্ট্রোল করতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম হচ্ছে আজকে আবারো সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে। আর আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজের কালেকশনগুলো। যারা চাচ্ছেন আসলে একেবারে কম দামের মধ্যে, রিজনেবল প্রাইসের মধ্যে ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজগুলো পারচেস করতে, চলে আসতে পারেন হচ্ছে সাফওয়ান ইলেকট্রনিক্স নামে তাদের এই বিশাল বড় শপটাতে। তো আজকে সম্পূর্ণ ভিডিওতে সাহায্য করবে ভাইয়া। ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া। তো কি কি দেখাবেন আজকে? আচ্ছা, আমার আজকে বরাবর আমার ভিউয়ার যারা আছে তারা সবাই জানে যে আমার এখানে যত কালেকশন আছে সবই এ গ্রেডের ফ্রিজ, 100% এ গ্রেডের ফ্রিজ। এখন আমরা আসলে অনেকেই দেখছি ইউটিউবে, অনেকেই ইউটিউবিং করছে মিক্সিং প্রোডাক্ট নিয়ে। সো আসলে সবাইকে জাস্ট একটা রিকোয়েস্ট করবো যে প্রোডাক্ট যেহেতু টাকা দিয়ে কিনবেন, অবশ্যই যাচাই বাছাই করে দেখে তারপর কিনবেন প্রোডাক্টটা। আমার এখানে যত আমার এখানে সব লেটেস্ট প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে। আচ্ছা আচ্ছা। সো অনেক প্রোডাক্ট আছে, দেখা যাচ্ছে জায়গা স্বল্পতার কারণে আমি এখানে রাখতে পারতেছি না, বাট আমার কাছে স্টক আছে। তারপরেও যারা আমার এখানে আমার কিন্তু টোটালি অনলাইন বিজনেস না, আমার এখানে আমার একটা প্রতিষ্ঠান আছে। অবশ্যই সবাইকে বলবো যে এসে দেখে নিয়ে যান। আর যারা আসতে না পারবেন তাদের জন্য কোনো সমস্যা নেই, অনলাইনে অর্ডার করতে পারেন হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে দেখে ভিডিও করে বা ছবিতে অর্ডার করতে পারেন, আমি অবশ্যই পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবো। আপনাদের এখানে আসার লোকেশনটা ক্লিয়ার করে দেন। আমাদের লোকেশনটা হচ্ছে সাদাবাদ জনপদ মোড় থেকে ধলপুর কমিউনিটি সেন্টার দিকে যেতে বউবাজারের পরে 64/2 ধলপুর, অথবা কমিউনিটি সেন্টার থেকে আসলে কমিউনিটি সেন্টারের পরে বউবাজারের আগে 64/2 ধলপুর, অথবা কেউ যদি আইসা না পান কোনো সমস্যা নেই, কন্ট্যাক্ট করে আসবেন, আমরা যে নিজেরা রিসিভ করে নিয়ে আসবো। ঠিক আছে। তো আজকে ফ্রিজের উপরে কিভাবে অফার দিবেন? আজকে আমার এখানে অফার হচ্ছে আজকে বর্তমানে 18% ডিসকাউন্ট, 18% ডিসকাউন্ট, ঈদ উপলক্ষে 18% ডিসকাউন্ট। এবং বাসার নিচ পর্যন্ত ঢাকাতে, শুধু ঢাকাতে, আমি আবারও রিপিট করি, শুধু ঢাকাতে বাসার নিচ পর্যন্ত, নিচতলা পর্যন্ত, বাসার নিচতলা পর্যন্ত হোম ডেলিভারি অ্যাবসলিউটলি ফ্রি। তো সবাই তো ভাই 21% 20% ডিসকাউন্ট দিচ্ছে, বাট আপনি তো 18% ডিসকাউন্ট দিচ্ছেন, এটা কেন? আপনি খুব ভালো মতোই জানেন, লাস্ট 1 মাস আগে আমি 21% দিয়েছি আপনার চ্যানেলে। এখন বর্তমানে প্রোডাক্ট অ্যাভেলেবিলিটি কম, তারপর হচ্ছে ডলারের রেট বাড়াতে প্রোডাক্টের রেট বেড়ে গেছে, আমাদের প্রোডাক্ট কিনে আনতে হচ্ছে বেশি দামে। যেহেতু আপনি খুব ভালো মতোই জানেন বাংলাদেশ এমন একটা জায়গা যেখানে প্রোডাক্টের চাহিদা বললে দাম বেড়ে যায়। এখন সেই ক্ষেত্রে আমাদের যদি কিনা বেশি থাকে, আমাদের দেয়াটাও বেশি। আর যদি বলেন অনেকেই 20% দিচ্ছে, 21% কেউ দিচ্ছে না, 20% দিচ্ছে যারাই 2-1 তারা কিছু, আমি কারো সমালোচনা করছি না, তারপর আমি বলবো যে একটু
যারা আমার ক্লায়েন্ট আছেন বা আমার যারা ভিউয়ার্স আছেন সবাইকে বলবো যে একটু চিন্তা করে দেখেন, অনেকে 20% দিচ্ছে, 20% পরে একটা ডেলিভারি চার্জ নিচ্ছে। আমি কিন্তু কোনো ডেলিভারি চার্জ নিচ্ছি না। অনেকেই আছে 20% পর 1000 টাকা ডেলিভারি, অনেকে আছে 20% পর কোনো ডেলিভারি ফ্রি দিচ্ছে না। আমি কিন্তু 18% এর ডেলিভারি ফ্রি দিচ্ছি। সেই ক্ষেত্রে কিন্তু এভারেজ করলে 20%ই হয়, 20%ই চলে আসে। সো আমি এটা অনেকে এখন আরেকটা অপশন দিতে পারি আমি আপনাদেরকে, যে অনেকে আসবে যে ভাই ঠিক আছে আমার নিজের গাড়ি আছে বা আমি ডেলিভারি করার মতো আমার নিজের হয়ে আছে, আপনি ডেলিভারি করার দরকার নেই, আপনি কত দিবেন? সেক্ষেত্রে আমি 20% অ্যাবসলিউটলি দিয়ে দিই। সেক্ষেত্রে আপনি 20% দিয়ে আপনার ভিউয়ার্সটা শুধু আপনার ভিউয়ারদের জন্য 20% দিয়ে দেবো অবশ্যই। ওকে ভাই, তো আজকে শুরু করবেন কোন ফ্রিজটা দিয়ে? আজকে শুরু করবো হচ্ছে আমার এখানে হচ্ছে ছোট ফ্রিজ থেকে শুরু করি সবসময়, ছোট দিয়ে শুরু করবো। আর আমার এখানে হচ্ছে ফার্স্ট আমার এখানে কোনো ড্রয়ার ফ্রিজ সেল করি না। আমার এখানে 100% এ গ্রেডের ফ্রিজ। আচ্ছা আচ্ছা, যেভাবে ইচ্ছা যাচাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, যেভাবে ইচ্ছা। আমরা এখন যে ফ্রিজটা দেখবো এটা হচ্ছে ওয়ালটনের 1v6 132 লিটার একটা ফ্রিজ, 129 লিটার নেট ভলিউম। এটা হচ্ছে যারা ব্যাচেলার বা দেখা যাচ্ছে ছোট ফ্যামিলি বা ম্যাথে থাকে, বিশেষ করে দুইজনের ফ্যামিলি নিউলি ম্যারিড, তাদের জন্য আসলে খুব সুন্দর একটা ফ্রিজ বলা যায়। দেখেন ছোটর মধ্যে কিউট ফ্রিজ বলা যায়, একদম খুবই কিউট একটা ফ্রিজ। দুইটা আইস বক্স আছে, এগ র্যাক আছে এখানে, আপনার এখানে ভেজিটেবল র্যাক আছে, ছোটর মধ্যে কিউট ফ্রিজ। সো এইটার প্রাইস পড়ছে হলো 26,990 টাকা। আচ্ছা, ইফ আই এম নট রং সো, আর আমার ভুল ত্রুটি হতে পারে, সবাই ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন, কারণ আমাদের সবগুলো প্রাইস আসলে মুখস্থ থাকে না। তো 26,990 টাকাটা যদি আমি দেই তাহলে আসবে হলো 22,200 বা 300 এরকম সামথিং, 22,200 বা 300 মতো। ঠিক আছে, তারপরে আমরা দেখবো হচ্ছে যে ওয়ালটন 1F3 176 লিটার, 1F3 176 লিটার, হ্যাঁ 10 সিট লিটার। এটা হচ্ছে এটা যদি আপনি দেখেন এটা মোটামুটি ছোটর মধ্যে অনেক বড়, কত বড়, অনেক বড় একটা ফ্রিজ। আচ্ছা আচ্ছা, মোটামুটি অনেক স্পেস আছে। এটা ছোটর মধ্যে মোটামুটি স্পেস আছে, ভালো স্পেস আছে। হ্যাঁ, মিডিয়াম ফ্যামিলির জন্য মোটামুটি ফেয়ার এনাফ, তিন জন আর চার জন। এটা পড়ছে হলো আপনার 32,990 টাকা। এটা আফটার ডিসকাউন্ট 27,000 সামথিং আসবে। 27,000 আমি এক্সাক্টটা বলছি না, আমি অ্যাপ্রক্সটা বলছি। আচ্ছা আচ্ছা, সবাই এটাকে কাউন্ট করবেন না, আমি অ্যাপ্রক্স বলছি। বিকজ অফ দ্যাট আমাদের প্রত্যেকটা পার্সেন্টেজের পরে মানে মুখস্থ রাখা তো পসিবল না, সেটা আপনিও খুব ভালো মতো জানেন। দ্যাটস ওয়াই আমি অ্যাপ্রক্সটা বলে দিচ্ছি। আর ঢাকার মধ্যে হলে বাসার নিচ পর্যন্ত, কয়েকটা সিলেক্টিভ এরিয়া বাদে বাসার নিচ পর্যন্ত হোম ডেলিভারি অ্যাবসলিউটলি ফ্রি। তারপরে আমরা দেখবো হচ্ছে 2S7 217 লিটার একটা ফ্রিজ। এখন অনেকেই বলে ভাই ছোটর মধ্যে নন ফ্রোস্ট ফ্রিজ দেখান, তো ছোটর মধ্যে বেসিক্যালি নন ফ্রোস্টটা সবসময় অ্যাভেলেবেল থাকে না। 217 লিটার ফ্রিজ, 143 লিটার নেট ভলিউম, এটা 2S7। আপনি একটু ভিতরটা বিল কোয়ালিটিটা দেখেন, এটা হচ্ছে নন ফ্রোস্ট। আমরা সবাই জানি নন ফ্রোস্টের ফ্রিজে বরফ হবে না, বাট ডিপটা অনেক ছোট হয়, কারণ নন ফ্রোস্টের যে ডিভাইসটা থাকে সেটা ডিপেই থাকে বেশিরভাগ। সো ডিপটা অনেক ছোট হয়। সেই ক্ষেত্রে হচ্ছে এটা প্রাইস পড়বে আফটার ডিসকাউন্ট মেবি 33,000 সামথিং এমন আসবে, 33,000 সামথিং আফটার ডিসকাউন্ট। হ্যাঁ, তারপর হচ্ছে আমরা দেখবো হচ্ছে 2A3 204 লিটার একটা ফ্রিজ। আপনার সুন্দর একটা ফ্রিজ। এটা হচ্ছে আপনার এফডি অ্যাপ্রুভড আছে, ন্যানো হেলথ কাভার দেওয়া আছে, ওয়াইড ভোল্টেজ ডিজাইন, তারপর 5 স্টার রেটিং দেওয়া আছে। প্রত্যেকটা প্রোডাক্টই মোটামুটি 5 স্টার রেটিং দেওয়া আছে। আর ওয়ালটনের প্রোডাক্টে একটা প্রোডাক্টে তো 5 স্টার হয় না, পুরো ব্র্যান্ডের উপরে হয়। তো সেই ক্ষেত্রে হয় কি যে আপনার এই প্রোডাক্টগুলো মানে একদম বাংলাদেশ বিএসটিআই থেকে অনুমোদন দেওয়া আছে। আর আপনার এই প্রোডাক্ট ওয়ালটনের কোনো প্রোডাক্টে কোনো প্রকার স্টেবিলাইজার প্রয়োজন নাই। অনেকেই আছে ব্যবসায় কিছু প্রফিটের জন্য স্টেবিলাইজারটা বিক্রি করে, সেই ক্ষেত্রে হবে কি কম আপনি যদি স্টেবিলাইজার বিক্রি করার পর কোনো ধরনের বা ইউজ করার পর কোনো ধরনের ঘাটতি বা প্রবলেম দেখা দেয়, সেটা কোম্পানি গ্রহণ করবে না, ইভেন আপনার ওয়ারেন্টি বাতিল হওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে আমরা যদি একটু 213 লিটার ফ্রিজের ভিতরটা দেখি, দেখেন মোটামুটি এটাও মিডিয়াম ফ্যামিলির জন্য বেস্ট হবে, ফেয়ার এনাফ ফ্রিজ একটা। এটা আফটার ডিসকাউন্ট 28 থেকে 29,000 সামথিং এমন আসবে, অ্যাপ্রক্স এমন আসবে। ঠিক আছে। আর ওয়ালটনের ওয়ারেন্টি গ্যারান্টিটা আমি একটু বলি। ওয়ালটনের ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে ছোট ফ্রিজ থেকে বড় ফ্রিজ পর্যন্ত 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, অবভিয়াসলি এ গ্রেডের ফ্রিজে 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 4 বছরের স্পেয়ার পার্টস, 5 বছর সার্ভিস, 1 বছর ফ্রি হোম সার্ভিস, 1 বছর রিপ্লেসমেন্ট, এবং ডোরের ওয়ারেন্টি 3 বছর, যেটা ডোরের ওয়ারেন্টি আলাদা করে 3 বছর, যেটা আগে ছিল না, 2023 এর জানুয়ারি থেকে শুরু হয়েছে। যারা বিগ গ্রেডের ফ্রিজগুলো সেল করে তারা এগুলো বলে সেল করবে, সেল করেন, কিন্তু সেই ক্ষেত্রে কি যখন আপনি সার্ভিসটা নিতে যাবেন আপনি অ্যাজ ইউজুয়াল সার্ভিসটা পাবেন না। এখন আপনি বলতে পারেন ভাই আপনি যে গ্রেড ফ্রিজ সেল করতেছেন কিভাবে আমরা বুঝবো? আপনি আসেন, আপনাকে আমরা একদম
ভালো মতো বুঝিয়ে দিব। আসলে সবকিছু ভিডিওতে বলা যায় না, সো সেই ক্ষেত্রে ইনশাল্লাহ বুঝিয়ে দিব ভালো মতো। সো নিশ্চিন্তে নিতে পারেন, একটা ট্রাস্টেবল শপ এটা। ঠিক আছে, তারপর আমরা বলবো দেখবো হচ্ছে 2B3 সবচেয়ে হট প্রোডাক্ট, ছোটর মধ্যে 2B3 মিডিয়ামের মধ্যে 223 লিটার একটা প্রোডাক্ট। আপনি এটা দেখেন, ডিজাইনটা অনেক সুন্দর। আর আমার কাছে ওয়ালটনের লেটেস্ট কালার গুলো আছে। অনেকেই বলে ভাই আমি অনলাইন থেকে ছবি ডাউনলোড করে দিলাম, ভাই দেখা যাচ্ছে 2020-এর 21-এর একটা মডেল আপনি দিলেন, ওটা আমার কাছে নাই। আমার কাছে লেটেস্ট কোম্পানির কাছে যেটা আছে আমি ওটা রাখার সবসময় চেষ্টা করি। তো সেই ক্ষেত্রে কালার ভেরিয়েশনটা না দেখে প্রোডাক্টের দিকে একটু বেশি লক্ষ্য রাখেন। দেখা যাচ্ছে একটা প্রোডাক্টের এই গ্রেডের প্রোডাক্টগুলো অনেক বেশি যে কালার হয় এমনও না। সো প্রোডাক্টের সব কালার সবসময় কোম্পানিতে অ্যাভেলেবেল থাকে না। সো যে কালারগুলো থাকে সেই কালারগুলোর মধ্যে আপনি 3-4টা কালার থাকে, এগুলোর মধ্যে আপনি হয়তো বা দেখে নিতে হবে। সো সবাইকে আহ্বান করবো এটাই যে সবাই কালার ভেরিয়েশনটা দিয়ে একটু নজর কম দেন। তো এটা হলো 223 লিটার ফ্রিজ, 219 লিটার। এটা FDA 100% ফুড গ্রেডেড ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। এটা তো সেম ওয়ারেন্টি গ্যারান্টি। ওয়ালটনের ছোট ফ্রিজ থেকে শুরু করে ডাবল ডোর পর্যন্ত ওয়ারেন্টি গ্যারান্টি সব সেম থাকবে। এখন এইটা স্পেশালিটিটা হচ্ছে এটা কিন্তু 50-50 একটা ফ্রিজ, 50-50 একটা ফ্রিজ টোটাল। আর এটা হচ্ছে আর্টিক কুলিং দেওয়া আছে। এখন আর্টিক কুলিং বলতে আমরা কি বুঝি, যেটা ফ্রন্ট থেকে ঠান্ডা করে যখন আপনার কোনো ফেস্টিভ আসবে, যেমন সামনে আমাদের একটা ঈদুল ফিতর আছে, ঈদুল আজহা আছে, ঈদুল আজহাতে বেশি লাগে। আমরা দেখা যাচ্ছে এত পরিমাণ মিট ইনটেক করি, দেখা যাচ্ছে যে সামনের যে মিট গুলো থাকে সেগুলো ঠান্ডা হইতে অনেকটা সময় লাগে। দ্যাটস ওয়াই এই ফ্যাসিলিটিসটা কোম্পানি থেকে দেওয়া, যেটা আপনার ফ্রন্ট থেকেও ঠান্ডা দিবে। আচ্ছা, সমানভাবে সব দিক দিয়ে ঠান্ডা দিবে, এখন খাবার নষ্ট হওয়ার চান্স নেই, কোনো চান্স নাই। ইভেন আরেকটা বড় খাবার কোনোটাতেই নষ্ট হবে না, কিন্তু এটা ঠান্ডা পরিমাণটা তাড়াতাড়ি হবে। আরেকটা বড় দিক হচ্ছে এই প্রোডাক্টটা বেশি চলার, এটা ডিপে লাইট আছে। ও, ডিপের মধ্যে একটা লাইট, হ্যাঁ, যেটা অন্য কোনো মডেলগুলো তো সচরাচর খুব একটা নাই, দেখা যায় না। সো এটা হচ্ছে খুব হট একটা প্রোডাক্ট এটা। আর এক কালার গুলো পাওয়া খুবই টাফ কোম্পানির কাছ থেকে। সো এটা প্রাইস পড়ছে আফটার ডিসকাউন্ট 31,000 সামথিং আসবে, 31,000 এর মতো। ঠিক আছে, তারপরে আমরা দেখবো হচ্ছে ওয়ালটনের সবথেকে বড় ফ্রিজ, লম্বা ফ্রস্টের মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ, সেমি ফ্রস্টের সবচেয়ে বড় ফ্রিজ, 380 লিটার। 380 লিটার। এই কালারটা একটু দেখেন, এটা কিন্তু রেইনবো কালার, কালারটা কিন্তু অস্থির, খুব রানিং একটা কালার। 380 লিটার হয়তো আপনি যখন ব্লগটা ছাড়তে হয়তো নাও থাকতে পারে, অনেকে পাবে না। 380 লিটার, 365 লিটার নেট ভলিউম, ইনভার্টার আলট্রা এনার্জি সেভার। আচ্ছা, সো এটাতে ইনভার্টার আলট্রা এনার্জি সেভার দিলে বিল আসবে সর্বোচ্চ আপনার 70 থেকে 120 টাকা, বা গরমে আপনার যদি বেশিও আসে 150 টাকার বেশি বিল, 150 টাকার মতো আসবে। তো এটা যদি ভিতরটা দেখি, এটার মধ্যে আমার মতো আসলে 3-4 জন আরামসে ঢুকে রাখা যাবে। আচ্ছা, কত বড়, অনেক বড় স্পেস, অনেক। আর যারা দেখা একটু শর্ট, তাদের জন্য আসলে এটা ইউজ করা খুব টাফ। ইভেন নতুন ডিজাইন গুলো একটু দেখেন, ডায়মন্ড শেড বলে এগুলো, ডায়মন্ড শেড করা। ইভেন নতুন ওয়ারেন্টি কার্ড কিন্তু এরকম হবে, নতুন ওয়ারেন্টি কার্ড কিন্তু আগের মতো হবে না, এরকম। আচ্ছা, সো এটার মধ্যে কিন্তু সব ব্যবহার বিধি দেওয়া আছে, বাংলায় লেখা আছে, সব বাংলায় লেখা। ওয়ারেন্টি গ্যারান্টি কিভাবে কি ইউজ করবেন সব দেওয়া আছে। সো আপনারা কোনো ভোগান্তিতে পড়বেন না ইনশাআল্লাহ। এইটা হচ্ছে প্রাইস আপনার পড়বে হচ্ছে আফটার ডিসকাউন্ট 42,000 সামথিং। এটা 51,690 টাকা প্রাইস, এটা ডিসকাউন্ট দিয়ে 42,000 সামথিং আসবে। 42,000। তারপর দেখব হচ্ছে 3D8 সেকেন্ড বড় ফ্রিজ। আচ্ছা, সেকেন্ড, এটা হচ্ছে 348 লিটার। এটা পরে হচ্ছে এটা 333 লিটার একটা মডেল। মানে এটা লম্বা হবে না, বাট ভিতরে স্পেসটা অনেক বেশি হবে। না, লম্বা এটার মতো না, কিন্তু ভিতরে স্পেসটা হিউজ, এটা বাল্কি একটা স্পেস আছে, দেখেন অনেক বড় একটা ফ্রিজ। 348 লিটার কিন্তু কম না, একদম অনেক বড়। সো এইটা হচ্ছে আপনার এখানেও সেম আপনার প্রিমিয়াম কোয়ালিটির র‍্যাক দেওয়া আছে, এখানে আইস বক্স আছে, এগ র‍্যাক আছে, এখানেও সেম ভাবে আপনার ক্যাবিনেট আছে, সাইড পকেট আছে। সো এইটা প্রাইস পড়ছে হচ্ছে আপনার 41,000 সামথিং আসবে, 41,000 সামথিং আসবে। তারপরে দেখবো হচ্ছে 3B0, হ্যাঁ 341 লিটার সিলভার কালার, যেটা সবার চাহিদা। এটা আমি আনলে আমার এখানে কখনোই খুব একটা থাকে না, তাতে আজকে থেকে গেল। এটা 100% কপার কন্ডেন্সার। ইভেন দ্যাট এটা কিন্তু কোম্পানি থেকে গ্যারান্টেড 100% কপার কন্ডেন্সার। 100% ভুল প্রমাণ করতে পারে কোম্পানির তরফ থেকে 1 লক্ষ টাকা পুরস্কার। আচ্ছা, এটা 341 লিটার, 320 লিটার পর্যন্ত ইনভার্টার একটা ফ্রি। সো এইটাও যদি আমরা দেখি, এটা মোটামুটি অনেক বড়, এটা বড় ফ্যামিলির জন্য আরামসে আপনি ইউজ করতে পারবেন। এটা অনেক বড় একটা ফ্রিজ। তো আপনার দেখা যাচ্ছে যে এটার প্রাইস আসবে আফটার ডিসকাউন্ট 39 এর মতো, 39 এর মতো, 18% ডিসকাউন্ট। আমি আবারও বলছি, আমি অ্যাপ্রক্স বলছি, সবাই আমার এইটাকে ধরে রাখবেন না, আমি অ্যাপ্রক্স বলছি, এক্সাক্ট না, কারণ হচ্ছে বাড়তে কমতে পারে। সেটাকে আমি অবশ্যই বলবো যে সবাই ভুল ত্রুটিগুলোকে ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। অনেকে আছে ভাই আপনি এইটাই বলছেন, এইটাই দিতে হবে। ভাই আমি তো হাতে ক্যালকুলেটর নিয়ে বলি নাই,
বা আমি এটা সবগুলোর আপডেট রেট মুহূর্ত রাখাও মানে আমাদের পক্ষে যারা বিজনেস করে, কারণ 2 দিন পর পর রেট চেঞ্জ হচ্ছে মুহূর্ত রাখাটাও একটু টাফ। সেই ক্ষেত্রে আমি অ্যাপ্রক্স কাছাকাছি একটা বলি যে 19 আর 20 ডিফারেন্স। ঠিক আছে, এইটাকে সবাই আপনি একটু ভালো মতো একটু দেখা যাচ্ছে কম্প্রোমাইজ করে দেখবেন, ইনশাআল্লাহ আপনার আমার দুজনের জন্যই ভালো হবে। সো এরপরে দেখবো যে 2D4 244 লিটার 13 সিফটি একটা ফ্রিজ। এটা দেখেন, এটা কিন্তু খুবই ডিজাইন একটা ফ্রিজ, ইভেন এটা খুব রানিং। এটা লাস্ট আমার কাছে যখন ছিল এই কালারটা শেষ হয়ে যাওয়ার পর আমি এই কালারটা পাইনি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে হয়েছে কি অনেকে আমাকে ফোন দিচ্ছে চাইলে সম্পূর্ণ টাকা ভাই এই কালারটা দেন, আমি দিতে পারি নাই। সো আবার ইনশাআল্লাহ আবার আসছে। আচ্ছা দেখেন এটা মোটামুটি লুকসটা আপনার দেখেন কত সুন্দর একটা লুক আপনারা দেখেন। এটা কি 50-50 ফ্রিজ নাকি? অলমোস্ট না, এটা 50-50 বলা যাবে না, এটা 45 to 55 55-45। এটা আফটার ডিসকাউন্টে মেবি 32,000 সামথিং আসবে, 32,000 সামথিং। তারপর দেখবো হচ্ছে 2E0 এখন এইটা স্পেশালিটি, দিস ইজ দ্য ফার্স্ট টাইম 2E0 এর মধ্যে আপনার টাচ, এটা কিন্তু টাচ টাচ ডিসপ্লে একটা ফ্রিজ। আচ্ছা, টাচ ডিসপ্লে একটা প্রোডাক্ট, ইভেন এটাকে ডিজিটাল ডিসপ্লে বলে, ডিডি। এটা 250 লিটার একটা ফ্রিজ, যেটা আমি এর আগে আমি পাই নাই, আমার হাতে হয়তো বা এসে পৌঁছায় নাই, হয়তো আমি হাত পর্যন্ত পাইনি। সো এখানের মাধ্যমে টাচের মাধ্যমে আপনি এখানে লক করতে পারবেন, সুপার কুল করতে পারবেন, সেট লেভেল করতে পারবেন। সবাই আমরা জানি টাচের মধ্যে বেশিরভাগই হয় ব্ল্যাক কালার, সো সিলভার কালারটা কিন্তু একেবারে ইউনিক। আর টাচ ডিসপ্লে প্রোডাক্ট, এটা প্রাইস পড়ছে হচ্ছে 42,690 টাকা। 42,690 টাকা। ভাই ভিতরের স্পেসটা দেখি। হ্যাঁ দেখেন একটু প্লিজ, আপনাদের ভিতরে এই ডিজাইনটা একটু দেখান। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, এই দেখেন কত সুন্দর মানে ফ্লেক্সিবল এই ডিজাইন। আপনি একটু ভিতরটা দেখেন, এটা আর্টিকুলিং সিস্টেমে আছে, আর্টিকুলিং। আচ্ছা 50-50 একটা মডেল। এটা কি ফ্রোস্ট নাকি নন ফ্রোস্ট? সেমি ফ্রোস্ট, এটা ডিপ ফ্রোস্ট বলে এটাকে। আচ্ছা আচ্ছা, আহামরি আগের মতো যেটা ওয়ালটনের কোনো প্রোডাক্টে আহামরি চাক্কা বরফ হবে না। বরফটা হবে কেমন টাইপ, আপনার দেখা যাচ্ছে যে তুষারপাত বরফ, যেটা আপনি খোঁচা দিলেই পড়ে যাবে। হ্যাঁ, এটা হলো 42,690 টাকা। 42,690 টাকা। এটা ডিসকাউন্ট দেওয়ার পরের প্রাইস না, এটা 42,690 টাকা। এটাতে ডিডি প্রোডাক্টের ডিসকাউন্ট আমরা এবার একটু আকর্ষণ রাখতেছি, ফ্ল্যাশ আউট করব না, ডিডি প্রোডাক্টের ডিসকাউন্ট কোথাওই নাই। তারপরে যারা নিবেন তাদের জন্য হয়তো বা আমার তরফ থেকে, এটা কোম্পানি থেকে ডিসকাউন্ট নেই, আমার তরফ থেকে আমি যতটুকু করে দিতে পারি, হয়তো সেটা 18% 15% বা এর উপর এরকম হবে না, কিন্তু আমি যতটুকু করে দিতে পারি আমি করে দিব। হয়তো 15% হবে না, 18% হবে না, বাট যতটুকু আমি করে দিতে পারি আমার নিজের তরফ থেকে, এটা হচ্ছে আপনাদের জন্য গিফট হিসেবে আমি করে দিব। তো কেউই সবাইকে জাস্ট একটা রিকোয়েস্ট করবো, কেউই কোনো প্রোডাক্ট নিয়ে আমাদের প্রাইসটা 18% দেওয়ার পরেই প্রায় দামাদামিটা করবেন না, এটা খুব এম্বারেসিং। আপনিও বিরক্ত হন, আমাদের দেওয়ার পর আমরা যখন দিতে পারি না আমাদেরও খারাপ লাগে যে আসলে আমার কাস্টমারটা আমার কাছে চাইলো আমি দিতে পারলাম না। আর আমাদের খুব সীমিত লাভে বিজনেস করি, যেটা আসলে বললে যদি ভিডিওতে বলি সবাই বলবে যে কি বলে, এই টাকায় কেমনে ব্যবসা করে। আপনাদের ভালোবাসার জন্যই, সবসময় তো টাকার দিকে তাকাইলে হয় না, কিছু কিছু সময় আছে ভালোবাসার, সম্মান, সহানুভূতি সব দিকে তাকাই। আমার একটা ব্র্যান্ড, আমি এই ব্র্যান্ডটাকে এস্টাবলিশ করতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ আপনাদের দয়া যতটুকু দিচ্ছে আলহামদুলিল্লাহ আল্লাহ ততটুকু নিয়ে চলতেছে, বাট এস্টাবলিশ করার জন্য এই প্রচেষ্টাটা আমার। এমন নট লাইক দ্যাট যে এমন না যে আমার একটা জাস্ট অনলাইন শপ করেই অনলাইন বিজনেস আছে এটা দিয়ে আমি চলতেছি না, আমার প্রতিষ্ঠান আছে, আমার একটা প্রতিষ্ঠান, আমার একটা স্পেস আছে। সো সবাই এসে নিজে দেখে নিতে পারবেন, অনলাইনের মতো না যে ঠিক আছে অনেকেই ভাই আপনি অনলাইনে অর্ডার করবেন আমি পাঠিয়ে দিচ্ছি, এরকম না। অনেকেই আমাদের এই ওয়ালটনে অনেকেই দেখতেছি প্রোডাক্টের সাথে ভাই সেদিন একজন দেখলাম, আমি নাম উল্লেখ করবো না, অনেকে 20% দিচ্ছে ভাই, সাথে ভ্যাট অ্যাড করতেছে। আচ্ছা আচ্ছা, আমার এক কাস্টমারই ফোন দিয়ে বলতে ভাই আমি তো এখান থেকে নিলাম, মেবি এটা ঢাকার অন্য একটা প্রান্তে, আমি এক জায়গা থেকে নিলাম কিন্তু ভ্যাট অ্যাড করতেছে। আমি ভ্যাটটা কেন নিলাম বললাম আমরা তো ভ্যাট অ্যাড করি না, আমার কাছে কোনো হিডেন চার্জ নাই, মূল এমআরপি থেকে যতটুকু ডিসকাউন্ট দেওয়ার পরে আপনার বাসা পর্যন্ত ঢাকার মধ্যে পৌঁছে দেবে। আর ঢাকার বাইরে যারা নিতে চান, ঢাকার বাইরে আমার ভিউয়ার্স যারা আছে যারা নিতে চান তাদের জন্য হচ্ছে কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্টটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো। সেই ক্ষেত্রে কুরিয়ার, হ্যাঁ জেলা সদর থানায় আমরা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো, সেই ক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার মধ্যে, সেই ক্ষেত্রে কুরিয়ার চার্জটা অবশ্যই অ্যাপ্লিকেবল। কুরিয়ার চার্জটাকে আগে পে করতে হবে। হ্যাঁ, কুরিয়ার চার্জটা আগে পে করতে হবে, আর বাকিটা কন্ডিশনের মাধ্যমে চলে যাবে। ঠিক আছে, তো এইটার প্রাইস হলো 42,690 টাকা। আমি যতটুকু অনার করা অনেক করে দেবো ইনশাল্লাহ আসার পরে। এটা আমরা সবসময় বলে দেই, দেখা যাচ্ছে 10% বলে দেই, বাট এবার আর না বলি। এইবার আমরা একটু ডিফারেন্ট ট্রাই করতে যাচ্ছি, ঈদ সামনে, ইচ্ছে রেখে যে যারা এটা নিতে চান ইভেন, এটা আমার কাছে অল্প সংখ্যক আছে, খুবই কম সংখ্যক আছে। আচ্ছা আচ্ছা, তারপর আসলে 382 জিডিএল 312 লিটার 312 লিটার, এটা কিন্তু 50-50 ফ্রিজ, এটাও 50-50 ফ্রিজ। আপনি যদি এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর ডিজাইনের একটা ফ্রিজ। আচ্ছা দেখেন কত সুন্দর একটা ডিজাইন,
এটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন, এটা অস্থির করছে। এটা আফটার ডিসকাউন্টে মেবি 38000 এর মতো আসবে, 38000 এর মতো। এটা মডেলটা ভাইয়া এটা 3A2 GDL। আচ্ছা। তারপরে আমরা দেখবো হচ্ছে 2N5 ব্ল্যাক কালার, 2N5 316 লিটার, 316 লিটার। এইটার খুব চাহিদা। আচ্ছা। এই কালারটা ডিজাইনটাও কিন্তু জোস, অনেক সুন্দর, ব্ল্যাক এর মধ্যে। সো যেটা ডিডি প্রোডাক্ট না, এটা হলো 316 লিটার। এটা আফটার এটা যদি আমরা ভিতরটা একটু দেখেন, এটা কিন্তু ভিতরটা অনেক বড়, অনেক বড়। উপরেরটা ডিপ আর নিচেটা নরমাল। হ্যাঁ নরমাল। আচ্ছা, সো স্পেসটা অনেক বড়। এটা আফটার ডিসকাউন্টে এটা আপনার 37000 প্লাস আসবে, 37000 প্লাস। তারপরে দেখবো হচ্ছে 3B0 এর আরেকটা কালার, 341 লিটার GDR মডেল। এটা কিন্তু খুব ডিজাইনটা দেখেন, আর ডিজাইনটা জাস্ট দেখেন, ডিজাইনটা দেখেন। আমার মনে হয় না যে এমন কোনো ভিউয়ার্সের পছন্দ হবে না। সো এটা কালারটাও খুবই সুন্দর, 341 লিটার ভিতরের ডিজাইনটা, বিল্ড কোয়ালিটিটাও অনেক সুন্দর। এটা কিন্তু ইউনিক কালার, ব্ল্যাক অ্যাশ মিক্সড। হ্যাঁ, এটা হলো যারা ফ্লাওয়ার পছন্দ করে না তাদের জন্য। এটা আপনার ডিসকাউন্টে আসবে হচ্ছে 40000 এর কাছাকাছি, 40000 এর মতো। তারপর দেখো 282 লিটার, 282। এই কালারটা কিন্তু খুব রানিং একটা কালার। ইভেন এই কালারটা আমি অনেক সেল করছি। এখন এটা স্পেশালিটি, এটা কিন্তু দেখতে ছোট, এটা 282 লিটার। এটা স্পেশালিটি হচ্ছে এটা সর্বনিম্ন ইনভার্টার, এর নিচে ইনভার্টার নাই। আচ্ছা, এর নিচে ইনভার্টার হয় না, মানে নিম্ন ইনভার্টার। হ্যাঁ, সবচেয়ে নিম্ন ইনভার্টার, এর নিচে ইনভার্টার হয় না। আচ্ছা। ভিতরটা দেখেন কতটা, দেখেন হাতটা পুরো ঢুকে দিতেছে। আচ্ছা, স্পেস কিন্তু অনেক স্পেস, ডিপ নরমাল দেখলে হয়তো ছোটর মধ্যে কিন্তু স্পেস আছে। ব্লগ দেখে হয়তো অনেকেই বুঝবে না, সবাইকে বলবো যে এটার জায়গা অনেক বড়, 282 লিটার। 282 এর নিচে ইনভার্টার অনেকেই আছে, 220 লিটার 213 লিটারের ইনভার্টার স্টিকার নিজে বানায় লাগায় ইনভার্টার বলে সেল করতেছে। ভাই 282 নিচে ওয়ালটনে ইনভার্টার হয় না। আচ্ছা, এখন পর্যন্ত হয় নাই, এখন পর্যন্ত আবিষ্কার করে নাই কোম্পানি। যদি দেয় তাহলে এটা 100% মানে এখন নিজেরা বানায় বিক্রি করতে পারে। এখন নিজেরা অনেক ইঞ্জিনিয়ার আছে ভাই, এখন সেটা আমি না বলি, রমজানের দিন নাই বলি। 282 লিটার এটা আপনার ডিসকাউন্টে 35000 প্লাস আসবে, 35000 প্লাস আসবে, 35000 প্লাস। আচ্ছা, 35000 সামথিং আসবে অথবা 36 এর কাছাকাছি আসবে এরকম। ঠিক আছে। তারপরে হচ্ছে আমরা দেখাবো হচ্ছে সবচেয়ে স্পেশাল লিমিটেড এডিশন প্রোডাক্টগুলো। আচ্ছা, লিমিটেড এডিশন প্রোডাক্টের মধ্যে ফার্স্টে দেখবো হচ্ছে আমরা 2H2DD মানে ডিজিটাল ডিসপ্লে। ওয়াও, রাইট, সেম। এটা দেখেন, আপনার প্রোডাক্টটা দেখেন, এটাও কিন্তু ভিতরের স্পেসটা দেখেন কত বড়, ভিতর বাইরেটা দেখেন। এখানে কিন্তু লাইটিং হবে, এখানে আপনি টেম্পারেচার সেট করতে পারবেন, টাচের মাধ্যমে ডিসপ্লেটা ডিজিটাল, আপনি এখানের মাধ্যমে সবকিছু করতে পারবেন। আচ্ছা, এটা প্রাইস পড়বে হচ্ছে 45490 টাকা। এটা কোম্পানি থেকে কোনো ডিসকাউন্ট নেই, আপনার কাস্টমার যারা আসবে তাদের জন্য স্পেশাল অনার আমি যতটুকু করে দিতে পারি করে দিব ইনশাআল্লাহ। 2:2DD মডেলটা মনে রাখবেন, 2:2DD। তারপর হচ্ছে 3X7DD। হ্যাঁ, এটা হচ্ছে 307 লিটার একটা ফ্রিজ। এটা স্পেশালিটি, আরেকটা স্পেশালিটি আছে, এটা ইনভার্টার প্লাস। এটা সবগুলোতে ইনভার্টার। এটা কিন্তু 50-50 আচ্ছা, 50-50। আর এটা ভিতরটা দেখেন কত বাল্কি, ইভেন কত বড়, অনেক বড় স্পেসটা আর কি, অনেক বড় থাকে, অনেক বড়। এটা টাচের মাধ্যমে কন্ট্রোল করা যায়। হ্যাঁ, এটা টাচের মাধ্যমে কন্ট্রোল। এটাতেও সেম, এটা 48990 মেবি। এটাও সেম। আপনারা যারা আসবেন তাদের জন্য আমি স্পেশাল অনার যতটুকু করে দিব, যতটুকু ডেলিভারি ঢাকার মধ্যে ডেলিভারি সহ। অনেকেই ফোন দিয়ে বলে, দেখা যাচ্ছে যে অনেকে হয়তো ভিডিওটা পুরো না দেখে স্কিপ করে দেখে, ফোন দিয়ে বলে ভাই আমি ময়মনসিংহ থেকে বলতেছি বা অন্য জায়গা থেকে বলতেছি ভাই ডেলিভারি ফ্রি না ভাই। ঢাকার বাইরে কোথাও ডেলিভারি ফ্রি, ইভেন ঢাকাতেও 2-1টা সিলেক্টিভ এরিয়াতে আমরা ডেলিভারি ফ্রি দিচ্ছে না, কয়েকটা এরিয়াতে। যেমন দেখা যাচ্ছে যে অনেক দূরে ঢাকার মধ্যে কিন্তু জায়গা আছে যে ডেলিভারি, সেটা নেগোসিয়েশনের মাধ্যমে কাস্টমারের সাথে আমরা কথা বলে নেই যে ওনার জন্য কতটুকু সুবিধা দিতে পারি, আর আমরা কতটুকু সুবিধা আমাদের জন্য হয় ততটুকু বুঝে আমরা দিই। তারপরে দেখবো এটা হচ্ছে 48990 এর মতো, 48990। তারপরে দেখবো 3A2DD। এটা কিন্তু DD, এটা 312 লিটার ফ্রি, 312 লিটার। এই মডেলটা আমি আমার এই এরিয়াতে আমি ছাড়া কারো কাছে এখন বর্তমানে নাই। আচ্ছা, মানে একেবারে ইউনিক। এক পিসি আছে ইভেন। এটা প্রাইস পড়বে, এটাও সেম 48000 সামথিং পড়বে, 48000 টাকা সামথিং, 48000 সামথিং পড়বে। এটাও সেম, যারা আসবেন তাদের জন্য অনার করে দিব। ওকে। তারপরে দেখবো হচ্ছে 5F3ID। আচ্ছা, 5F3ID। এটা DDও আছে, IDও আছে। DD ID এর মধ্যে ডিফারেন্সটা কি?
ডিডি হচ্ছে ডিজিটাল ডিসপ্লে ফ্রন্ট সাইডে, ডিডি তো অনেক সেল করছে, এটা আইডি এবার এটা ভিতরে এটা হচ্ছে আরো অ্যাডভান্স। এখন এটাতে অ্যাডভান্স লেভেল কি কি দেওয়া আছে, ন্যানো এলকার, অ্যান্টি ফাঙ্গাল, হোয়াইট ভোল্টেজ, 5/3 SBS ফিচার, যেটা 6/9 619 লিটারের ফ্রিজটাতে থাকে। 6/9 ফ্রিজ, 3D AMOS ইনভার্টার, ইটস নট ইনভার্টার, 3D AMOS ইনভার্টার। আপনার 3টে স্তর ইনভার্টার করা আছে, if I am not wrong, আমার যদি ভুল না হয়, আমি যতটুকু বুঝি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দেওয়া আছে, ডুয়েল কন্ট্রোল। আচ্ছা, ভিতরটা দেখেন, ভিতরটা দেখি আমরা, কত বড় জায়গা। তারপরে এই যে ডিসপ্লে, এখান থেকে ডুয়েল সেট, আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, এখান থেকে সবকিছু কন্ট্রোল হবে। আপনি এখানে বসে সব দেখতে পারবেন যে এখানে কত টেম্পারেচারে চলতেছে না চলতেছে। আপনি পুরোটা টেম্পার গ্লাস ইউজ করা হয়েছে, টেম্পার ইভেন এগুলো কিন্তু খুব হাই গ্রেডেড। এখানে লাইট আছে, ডিপে লাইট আছে, সবকিছু আছে। আপনি এখানে সবকিছু সেটআপ করতে পারবেন, আপনি যা যা করার দরকার সব করতে পারবেন, রাইট? সো আপনার খুবই নাইস একটা, হ্যাঁ, আপনার কোনো কিছু নিয়ে টেনশন নেওয়ার কিছু নাই। এটা আপনি নিজে যতটুকু যা যা করা দরকার সব করতে পারবেন। আপনার এখানে ডিপ, এটা একটা নন ফ্রস্ট একটা ফ্রিজ। এখানে 5টা ক্যাবিনেট আছে, এখানে সেম 5টা ক্যাবিনেট আছে, এখানে আইস বক্স আছে, মিট র‍্যাক আছে, এখানে সেম মিট র‍্যাক আছে। সো আলহামদুলিল্লাহ যা যা দরকার সবই আছে। এটা প্রাইস পড়বে 91,990 টাকা। এটাও সেম হাইড্রা গ্লাভ, এটাও জাস্ট আপনার কনজিউমার যারা আসবেন তাদের জন্য ইনশাআল্লাহ আমরা করে দিব, স্পেশাল ডিসকাউন্ট দিবেন। এরপরে আজকে গতকালকে আমার ফ্রিজটা সেল হয়ে গেছে 6/9, সবার আকর্ষণের প্রোডাক্ট। আপনাদের একটু দেখাই 6/9 প্রোডাক্টটা, 619 লিটার একটা ফ্রিজ, যেটা অ্যাভেলেবেল আছে। যেটা আপনার এখানে কিন্তু এটা ফিচার নিয়ে আমি বলতে গেলে আসলে বইলা শেষ হবে না। আমি সবার বরাবর একটা কথাই বলি, এটা ফিচার অনেক, সো বলে শেষ করা যাবে না। তাই সবাইকে জাস্ট রিকোয়েস্ট করবো যে ভাই গুগল করেন, সবাই একটু নিজেরা দেখতে পারবে, ইউটিউবে সার্চ দিলে দেখতে পারবে। এটা 619 লিটার, এটা কিন্তু পুরোটা স্মার্ট একটা ফ্রিজ, স্মার্ট ফ্রিজ। ইভেন হিউম্যান ডিটেকশন দেওয়া আছে, যেটা আপনার শ্যাডো, ছায়াটা পড়লে সাথে সাথে ডিটেক্ট করবে এটা। আচ্ছা, স্মার্ট ফ্রিজ। সো এইটা হচ্ছে আপনার এটা আপনার প্রাইস আছে এখানে দেয়াই আছে 1,13,990 টাকা। এটাও সেম, আপনার কনজিউমাররা যারা আসবেন এটুকু বলতে পারে 1 লাখের কিছু হলেও নিচে দিব। আচ্ছা, 1 লাখের নিচে দিব, 1 লাখের নিচে হবে, 1 লাখের নিচে দিব। তো যারা আসবেন এটা সবার জন্য কিন্তু কেউ যেটাই দিব, তারপরে কেউ কাইন্ডলি দয়া করে দামাদামিটা করবে। আচ্ছা, তো এই ছিল আমার কালেকশন। এছাড়া আমার কাছে এসি, টিভি, হোম অ্যাপ্লায়েন্সেস যা তার দরকার সবই আছে ইনশাআল্লাহ, সবকিছুই পাবেন। ইভেন এখান থেকে নির্বিঘ্নে নিতে পারেন। সার্ভিস নেওয়ার পরে যারা নিয়েছেন বা যারা নিবেন, যারা নিয়েছেন তারা জানেন যে কতটুকু ভালো সার্ভিস আমাদের সাফন ইলেকট্রনিক্সে দেওয়া হয়। ইনশাআল্লাহ আমার এখান থেকে যারা প্রোডাক্ট নেবেন, আমি বলবো না যে আমার এখান থেকে নিতেই হবে, বাকি সবাই খারাপ প্রোডাক্ট বিক্রি করতেছে, নট লাইক দ্যাট। যে যার মতো বিজনেস পলিসি অ্যাপ্লাই করতেছে। আমি আমার বিজনেস পলিসি, আমার মনে হচ্ছে যে আমি 20% ডিসকাউন্ট দিয়ে ভাড়াটা নিয়ে এটা নিয়ে একটা বার্গেনিং হয়, ইটস বেটার দ্যান আমি 18% ডিসকাউন্ট দিয়ে ফুল ঢাকাতে হোম ডেলিভারি ফ্রি আমি এভাবে দিচ্ছি। ইভেন দ্যাট বাসার নিচ পর্যন্ত তালা উঠানোর খরচটা আলাদা। যদি তালা উঠাতে চান যে আমি 2 তলা 3 তলা 4 তলা উঠাবে, সেটা নিয়ে কথার মাধ্যমে একটা কথা বলে আমরা ডিপেন্ড করা ফ্রিজের উপরে, কারণ এই ফ্রিজের ধারণ ক্ষমতা বা এই ফ্রিজের ধারণ খরচ কিন্তু সেম না। সো ডিপেন্ড। সো ইনশাআল্লাহ রোজার দিনে আসলে ভিডিওটা বেশি বড় না করে জাস্ট সবাইকে আহ্বান করব যে সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আর সবাইকে মাহে রমজানের অবশ্যই শুভেচ্ছা। আর ভালো প্রোডাক্ট কিনেন, দেখে শুনে ভালো প্রোডাক্ট, এই গ্রেডের প্রোডাক্টটা কিনেন। থ্যাংক ইউ সো মাচ এবং আসসালামু আলাইকুম।